দেখো আমার বাবা চলে এসেছে, এখন তোমাদের সবাইকে মারবে। কই আমাদের জিনিস এনেছো তুমি? হ্যাঁ এনেছি, সব ঠিকঠাক আছে, এটা নিয়ে যাও তোমরা আর আমাদেরকে ছেড়ে দাও। বাবা তুমি তো ওদেরকে মারলে না, ওদেরকে মারা লাগবে। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। থু, ভীতু অনেক, আর আমার বাবা অনেক ভীতু, এদেরকে মারতে পারে না।